এটা পাকিস্তান, আর বাইরা বরফ এমন ভাবে মাটিতে ফেলছে যেন সবকিছু একদম স্বাভাবিক। কিন্তু একটু দাঁড়ান, বরফের উপর এই হলুদ হলুদ জিনিসটা কি ময়লা? না ভাই, এটা হলো দেশি বিজ্ঞানের এক দারুণ কৌশল, ধানের তুষ। এখন ভাবছেন এই তুষ দিয়ে আবার কি হবে? আসলে ধানের তুষের ভিতরে থাকে প্রচুর বাতাস, আর বাতাস হলো তাপ পরিবহনের বড় শত্রু। ফলে বাইরের তাপ সহজেই বরফ পর্যন্ত পৌঁছাতে পারে না। শুধু তাই নয়, যদি বরফকে ভালোভাবে তুষ দিয়ে ডেকে রাখা যায় এবং সূর্যের তাপ থেকে রক্ষা করা যায়, তাহলে এই তুষে মোড়া বরফ কয়েকদিন পর্যন্ত গলে না। না লাগে ফ্রিজ, না লাগে বিদ্যুৎ। এটাই দেশি বুদ্ধির ঠান্ডা শক্তি। এই ছবিটির জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব।